টাকা দেখাবে। হয় না, ফোকলা হয় না, ব্যথা হয় না, কষ্ট মা বাবারা ব্যবহার করবে, দেখবেন সামান্য নরদাঁত মাঝতে মাঝতে শক্ত হয়ে যায়। দাঁতের ব্যথা, যন্ত্রণা, দাঁতের যে কোনো দাগ যদি পুষে না রাখতে টাটকা হবে, খাসতে হবে কিন্তু গজা দেবো। 20 টাকা প্যাকেট আছে, 10 টাকা আছে কিন্তু গজা হবে, গজা হবে, 20 হবে, 20 হবে। গজা ছিল কিভাবে একের পর এক আসছে, এটা গজা হবে না দাঁত মারছ না গজা নিচ্ছ। গজা দেবো। একটা 30 টাকা নেবেন, 40 টাকা লাগে না, 30 টাকা, 40 টাকা চিল্লাছিলাম, 30 টাকা চিল্লাছি। একটা নেবেন 30 টাকা, দুটো নেবেন 50 টাকা, 60 টাকা লাগবে না, 50 টাকা। পাকা বল নাড়া পড়লে জল করে হ্যাঁ বলবেন, দুটো 50, একটা 30, দুটো 50। দুটো 50, দুটো 50। গাছ পাকা মাল আছে। দাদা মচমচে হবে 10 টাকা। সলিড তিলের খাজা, বাদামের খাজা, মচমচে হবে 10 টাকা। দাদা মচমচে আছে 10 টাকা। সলিড তিলের খাজা, বাদামের খাজা, বাদাম লাগালেন 25 টাকায়, বাদাম লাগাবেন 25 টাকায়। কাঁচা লঙ্কা দিয়ে বাদাম বাদাম এমনিতে বাদাম লাগালেন 25 টাকায়। আমলকি গরমে ঠান্ডা জল, ঠান্ডা জলের বোতল, জল দেবো, জল গরমে ঠান্ডা জল কেটে দেবো। কালনা দেখেন কেনাকার মতো সুন্দর কাটতে পারে, অল্প পয়সায় দারুণ আনন্দ দেওয়া যায়, সব কাজ এড়িয়ে যাবে। আমি নেমে যাবো কিন্তু কেউ দেখাইনি আর দেখাবে না। 20 টাকায় আকাশ উড়ে যাচ্ছে, হেভি খেলনা, হেভি জিনিস, হেভি আনন্দ।
বারাসা লোকাল নম্বর প্ল্যাটফর্মে আসছে। Let it drop. So friends, please post your comment how have you enjoyed this video, and I will request to you all to please subscribe this channel if you have not yet subscribed, and press the bell icon all so that all the videos published can reach you at once. Thank you. Meet you again in our next video.